একটা পাখিকে এক্সরে করে দেখলে কিরকম লাগে, আর কেশারের একটা ফুলে কত কেশার পাওয়া যায়, এবং মোবাইলের চার্জারের তার এত ছোট কেন করা হয়, এইসব জানার জন্য ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখুন। নাম্বার 1, গঙ্গা নদীতে এই শার্ক পাওয়া যায়, যা পুরো পৃথিবীর অন্য কোনো জায়গায় পাওয়া যায় না। নাম্বার 2, জাপানের রেলওয়ে কোম্পানিগুলো রেল লাইনের নিচে কচ্ছপদের জন্য টানেল নির্মাণের কাজ শুরু করেছে, যাতে তারা কোনো দুর্ঘটনা ছাড়াই রেল লাইন অতিক্রম করতে পারে। নাম্বার 3, আপনারা এটা কি জানেন মোবাইলের চার্জারের তার ছোট কেন করা হয়? আসলে মোবাইল চার্জ করার সময় মোবাইল ব্যবহার করলে মোবাইলের ব্যাটারির ক্ষতি হতে পারে, আর এই কারণেই মোবাইলের চার্জারের তার ছোট করা হয়, যাতে মোবাইল চার্জ দেওয়ার সময় মোবাইল না ঘাটতে পারে। নাম্বার 4, কেশারের একটি ফুল থেকে মাত্র 3টি কেশার পাওয়া যায়, তাই কেশারের দাম এত বেশি। নাম্বার 5, এটি হলো একটা মুরগির এক্সরে ছবি, আর এটি হলো একটা বাজ পাখির এক্সরে। নাম্বার 6, এখন আপনি যে ছবিটা দেখছেন সেটাতে আপনি কি দেখতে পাচ্ছেন সেটা কমেন্ট করে অবশ্যই বলুন।